সময়ের সঙ্গে পাল্লা দিয়ে গাছগাছালি কমে যাওয়ায় নিরাপদ আশ্রয় হারাচ্ছে পাখি। বিষয়টি বিবেচনা করে ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়েছে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্রদল। পাখিদের নিরাপদ আবাসন এবং প্রজননের জন্য গাছে গাছে বসানো হচ্ছে মাটির হাঁড়ি। প্রতিকূল পরিবেশ থেকে পাখিদের রক্ষা করতেই এমন উদ্যোগ। বাংলাদেশে অনেক সংগঠন বা বিভিন্ন প্রতিষ্ঠান অনেক বিষয় নিয়ে কার্যক্রম করলেও কখনো আমরা দেখি নাই যে এই পাখিকে নিয়ে বা এত সুন্দর একটা চিন্তাধারা করতে। তো সেখান থেকে আমি আমাদের কলেজ থেকে যে এরকম একটা সুন্দর একটা পরিকল্পনা করা হয়েছে, সেখান থেকে আমি আসলে খুবই গর্ববোধ করছি। সামনে শীত আসতেছে আর অনেক সময় ঝড় বৃষ্টির কারণে পাখির বাসা ভেঙে যায়। এই কারণে আমরা সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্রদল উদ্যোগ নিয়েছি যে আমরা প্রত্যেকটি গাছে পাখির বাসার এই খুঁটিগুলো বেঁধে দেব। বৃষ্টি বা ঝোড়ো হাওয়ায় মাটির হাঁড়ি যেন নষ্ট না হয় সেদিকেও রাখা হয়েছে বিশেষ নজর। হাঁড়ির নিচের অংশে রাখা হয়েছে ছোট্ট ছিদ্র, যেন বৃষ্টির পানি জমে না থাকে। এমন উদ্যোগে আনন্দিত সাধারণ শিক্ষার্থীরা। আমাদের ক্যাম্পাসে বৃক্ষরোপণ করেছি। এখানে কোনো মাদকাসক্ত কোনো মাদকের আখড়া থাকবে না। এখানে কোনো মা বোন ইফটিজিং এর শিকার হবে না। বিগত দিনে আমরা দেখেছি ছাত্রলীগের পোলাপান যারা এই ক্যাম্পাসে এসে বন্দুক দিয়ে পাখি শিকার করত, আরও বিভিন্ন ধরনের মাদক থেকে শুরু করে যত খারাপ কাজ আছে তারা করত। কিন্তু বর্তমানে ছাত্র দলের ভাইয়েরা দেখছি তারা পাখিদের জন্য অনেক একটি ভালো কাজ উদ্যোগ নিয়েছে। তারা যাতে অতিথির পাখিদের থাকার জন্য বাসস্থান তৈরি করতে পারে এই জন্য বিভিন্ন গাছে খুঁটি লাগিয়েছে যারা পাখি নিরাপদে থাকে, এবং বিভিন্ন সামাজিক কাজে ছাত্র দল এগিয়ে এসেছে। আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা এটা খুশি যে ছাত্র দলের ভাইয়েরা আমাদের পাশে আছে। প্রজনন মৌসুমে পাখিরা এসব হাঁড়িতে বাসা তৈরি করতে পারবে, নিরাপদে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবে। হাঁড়িগুলো বসানো হয়েছে গাছের নিরাপদ স্থানে। এসব উদ্যোগের পাশাপাশি শিক্ষার পরিবেশ, মাদকমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করার কার্যক্রম বহাল থাকবে বলে জানালেন ছাত্রদল নেতা। আমরা ইতিমধ্যে আজকে যে পাখির যে বাসাগুলো আমরা ক্যাম্পাস ভিত্তিকে উদ্যোগ নিয়েছে সরকারি এডওয়ার্ড কলেজের জন্য আমি অসংখ্য ধন্যবাদ তাদের। যে কার্যক্রম আগামীতে সারা পাবনার যে ক্যাম্পাসগুলোতে আছে ইনশাল্লাহ এই ক্যাম্পাসগুলোতেও হবে। আর এই এডওয়ার্ড কলেজ ইনশাল্লাহ পাখির অভয়ারণ্য হিসাবে এখানে কোনো শিকারী বা পাখিদের নিরাপত্তা সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্রদল দেবে। প্রকৃতির প্রতিকূলতা, তাপমাত্রা বৃদ্ধির কারণে জীববৈচিত্র্যে যে ক্ষতি হচ্ছে তাতে পাখিও রেহাই পাচ্ছে না। তাই প্রকৃতি ও পাখি রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। মোহাম্মদ রাজীব জোয়ারদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাইদ রহমান, কালের কণ্ঠ।